হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওতে আমরা দেখব যে মেসেঞ্জারের রিংটোন কিভাবে আপনি চেঞ্জ করে দিবেন। তো তার জন্য আমি কি করব, সিম্পলি এখান থেকে মেসেঞ্জারটা ওপেন করে নেব। তো এখানে মেসেঞ্জারটা ওপেন হয়ে গেলে তারপর এখান থেকে দেখতে পারবেন যে কর্নারের বাম পাশের কর্নারে আপনাদের যে পিকটা আছে, প্রোফাইল পিকটা আছে, সেইখানে একটা টাচ করে দিবেন। জাস্ট এখানে টাচ করে দেওয়ার পর দেখতে পারবেন যে নিচের দিকে আসবেন, একটু আসার পর এখান থেকে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ডস বলে যে একটা অপশন শো করতেছে। তো এইখানে একবার সিম্পলি টাচ করে দেবেন। তো এইখানে টাচ করে দিলেই দেখতে পাচ্ছেন যে রিংটোনস, এখান থেকে রিংটোনের পর টাচ করে দিবেন। তারপর দেখতে পারবেন এখানে যে একটা রিংটোন যেখানে সিলেক্ট করা ছিল, এখান থেকে নিচের দিকে আসলে দেখতে পারবেন 30টার মতো রিংটোন এখানে দেওয়া আছে। তো এখান থেকে আপনি বাজিয়ে দেখবেন যেটা আপনার পছন্দ হবে, সেটা কিন্তু আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো এটা রাখলাম। তো জাস্ট এখান থেকে কিন্তু এটা সেভ হয়ে গেছে।